আপনারা কি জানেন কুরবানি ঈদের দিনে বিড়াল কেন অদৃশ্য হয়ে যায়? তো চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। এতটুকু তো আপনাদের কাছে আশা করতেই পারি। তো কুরবানি ঈদের দিন কেন বিড়ালকে দেখতে পাওয়া যায় না? তার তিনটা কারণ রয়েছে। কারণ নাম্বার 1, কুরবানি ঈদের দিনে বিড়াল ওই জায়গায় চলে যায় যে জায়গায় কুরবানির পশুর হাড় বা আবর্জনা ফেলা হয়। দ্বিতীয় কারণ হচ্ছে কুরবানি ঈদের দিন বিড়াল চারদিকে রক্ত দেখতে পেয়ে সে ভয় পেয়ে যায়, যার ফলে সে লুকিয়ে পড়ে। তৃতীয় কারণ হচ্ছে কুরবানি ঈদের দিনে ফেরেশতারা আকাশ থেকে পৃথিবীতে আসেন এবং যে স্থানে কোরবানি হয় সে স্থানে চলে যান, আর বিড়াল ফেরেশতাদেরকে দেখে ভয় পেয়ে দূরে কোথাও গিয়ে লুকিয়ে পড়ে। সঠিকটা কি তা তো আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তো আসছে কোরবানি ঈদে, বিষয়টি দেখে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।